দিস হেলথ কেয়ার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করতে চলেছি কিছু হোমিওপ্যাথিক মেডিসিন যেগুলি আমাদের সাধারণ সর্দি কাশিতে খুব কার্যকরী হয়। দেখুন, সর্দি কাশি তো একটা খুব কমন ব্যাপার, আমাদের সমস্ত ফ্যামিলিতেই আমরা এই রোগটা দেখতে পাই। প্রত্যেকটা সিজন চেঞ্জের সময়, জেনারেলি শীতের শুরুতে, বর্ষার শুরুতে বা শীত যখন চলে যায় সেই সময় আমাদের পরিবারের অনেকেরই এই সর্দি কাশি রোগটা হয়ে থাকে। নাক দিয়ে জল পড়া, হাঁচি, মাথা যন্ত্রণা, জ্বর ভাব, নাক বন্ধ হয়ে যাওয়া, এই সমস্ত সমস্যাগুলি কিন্তু দেখা দেয়। তো এইগুলির হাত থেকে বাঁচবার জন্য আমরা যদি ঘরোয়াভাবে কিছু হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি তাহলে আমাদের কিন্তু সঙ্গে সঙ্গে উপশম হয় এবং এই হোমিওপ্যাথি ওষুধগুলোতে কোনো সাইড এফেক্টও হবে না। তাহলে আমরা সহজেই এই হোমিওপ্যাথি ওষুধগুলো কিন্তু ব্যবহার করতে পারব। তবে হোমিওপ্যাথি যেহেতু সিমটম অনুযায়ী ট্রিটমেন্ট করে, তাই নিজের এলাকায় হোমিওপ্যাথি ডাক্তারদের কাছে পরামর্শ করে ওষুধ খেলেই সবচেয়ে ভালো। তবে এখানে সাধারণভাবে ব্যবহৃত সর্দি কাশিতে কিছু ওষুধের আমি আলোচনা করে দিচ্ছি, যেগুলো আপনারা ব্যবহার করলে আশা করি ফল পাবেন। তা চলুন শুরু করা যাক ভিডিওটা। প্রথমেই যে ওষুধটার কথা বলবো তার নাম হচ্ছে আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবাম হচ্ছে সাধারণ সর্দি কাশির একটা খুব ভালো মেডিসিন। তো আর্সেনিক অ্যালবামে যে সিমটমগুলো দেখা যায়, অর্থাৎ যে সিমটমগুলো হলে আমরা আর্সেনিক অ্যালবামটি ব্যবহার করব, সেগুলি একটু আলোচনা করছি। আর্সেনিক অ্যালবামের প্রধান সিমটম হচ্ছে একটা শরীরের মধ্যে ছটপটানি ভাব থাকবে, নাক দিয়ে প্রচণ্ড পরিমাণে জল পড়ে, হাঁচি হয়, প্রচুর হাঁচি হয়, নাক বন্ধ হয়ে যায়, নাক শুকিয়ে যায়, নাকের মধ্যে একটা ড্রাইনেস থাকে, মাথা অল্প অল্প যন্ত্রণা করে, একটা জ্বর ভাব থাকে, জল তেষ্টা থাকে পেশেন্টের প্রচুর। তো এই ধরনের যদি সিমটম হয় তাহলে কিন্তু আর্সেনিক অ্যালবাম আমাদের স্মরণ করতে হবে। আর্সেনিক অ্যালবামের যে সর্দি, জেনারেলি যখন বাইরে বেরোই, আমরা ওপেন এয়ারে যাই, তখন কিন্তু সর্দিটা বেড়ে যায়, কিন্তু ঘরের ভিতরে থাকলে কিন্তু তখন সর্দিটা একটু কম থাকে। তো এটি হচ্ছে আর্সেনিক অ্যালবামের সিমটম। তো এই ধরনের যদি সিমটম আমরা দেখতে পাই তাহলে সেক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম আমরা 30 পোটেন্সি ইউজ করব, 2 ফোঁটা বা 3 ফোঁটা করে দিনে 4-5 বার। তাহলে কিন্তু আমরা অবশ্যই সাধারণ সর্দি কাশিতে উপকার পাব। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো রাস্টক্স। রাস্টক্স হচ্ছে একটা খুব কমন মেডিসিন আমাদের হোমিওপ্যাথিতে। তবে রাস্টক্সের যে সর্দি কাশি, তার প্রধান যে ব্যাপারটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, যদি সেই সর্দি কাশিটা বর্ষাকালে হয়, অর্থাৎ বর্ষাকালে বৃষ্টির স্যাঁতস্যাঁতে ওয়েদারে অথবা বৃষ্টিতে ভিজে যদি সর্দি কাশি হয়, হাঁচি হচ্ছে প্রচুর পরিমাণে, নাক দিয়ে জল পড়ছে, মাঝে মাঝে নাক ড্রাই হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, গলার মধ্যে একটা হালকা পেইন থাকছে, বিশেষ করে টনসিলগুলো, ব্যথাটা চলে যাচ্ছে, এই প্যারোটিড গ্ল্যান্ডের দিকে ব্যথা থাকছে, হালকা গলায় সামান্য ব্যথা থাকছে। আর সবচেয়ে বড় সিমটম হচ্ছে রাস্টক্সের যে সারা শরীরে একটা ব্যথা থাকবে, কোমরে ব্যথা, গায়ে হাতে ব্যথা, ম্যাচ করা, এই ব্যাপারটা রাস্টক্সে থাকে। এই ধরনের সিমটম যদি থাকে, এই ধরনের সর্দি কাশি হয় যদি বর্ষাকালে বৃষ্টিতে ভিজে বা স্যাঁতস্যাঁতে ওয়েদারে, তাহলে আমরা কিন্তু রাস্টক্স ওষুধটা সেবন করতে পারি। রাস্টক্স 30 পাওয়ার খেতে হবে, 2-3 ফোঁটা করে দিনে 4-5 বার। তাহলে কিন্তু আমরা এই বর্ষাকালের সর্দি কাশি থেকে কিন্তু মুক্ত হতে পারব। নেক্সট মেডিসিনটা হচ্ছে অ্যাকোনাইট নেপিলাস। অ্যাকোনাইট মেডিসিনটা হচ্ছে একটা উল্লেখযোগ্য মেডিসিন, বিশেষ করে যখন উত্তরে হাওয়া দিচ্ছে, অর্থাৎ শীত পড়ছে, এই ধরনের সময়। অন্যান্য সময় ওটা ব্যবহার করা যাবে, তবে সবচেয়ে কার্যকরী সময় হচ্ছে এটা। এই সময় এই মেডিসিনটা বিশেষ কার্যকরী হয়।
হাওয়া, উত্তরের হাওয়া যখন ঢোকে সেই সময় শীতের শুরুতে আমাদের সর্দি কাশি হচ্ছে, প্রচণ্ড গলায় ইরিটেশন হচ্ছে, নাক দিয়ে জল পড়ছে, নাক বন্ধ হচ্ছে, হাঁচি হচ্ছে, গলায় ব্যথা আছে, হালকা মাথা যন্ত্রণা আছে, এই ধরনের সিমটম যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যাকোনাইট নেপিলাস এই মেডিসিনটা কিন্তু সেবন করলে বিশেষভাবে আমরা উপকৃত হব। অ্যাকোনাইটের আরেকটি সিমটম হচ্ছে বুকে একটা চাপ চাপ ব্যাপার থাকে, ভাব থাকে, একটু শ্বাসের অসুবিধা হালকা থাকতে পারে, আর আমাদের কাশি থাকতে পারে, আর জ্বর জ্বর ভাবও থাকতে পারে। এই ধরনের সিমটম কিন্তু থাকলে অ্যাকোনাইট মেডিসিনটা আমরা খেতে পারি। 2-3 ফোঁটা করে 2 ঘন্টা বাদ বাদ আমরা খেতে পারি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা বিশেষভাবে উপকার পাব। নেক্সট যে মেডিসিনটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে বেলেডোনা। বেলেডোনা একটা উল্লেখযোগ্য মেডিসিন, অনেক কাজে লাগে বেলেডোনা ঘরে থাকলে আমাদের। সর্দি কাশিতেও পিছিয়ে নেই। তো বেলেডোনার সর্দিটা খুব বেশি নাক দিয়ে ঝরে না, অল্প স্বল্প সর্দি ঝরে, হাঁচি হয়। আর বেলেডোনার সবচেয়ে বড় সিমটম হচ্ছে জ্বর জ্বর ভাব থাকে, প্রচুর জ্বর জ্বর ভাব থাকে, জ্বরও হয়ে যেতে পারে। আর মাথা যন্ত্রণা, মাথায় যন্ত্রণা হয়, ফ্রন্টাল হেডেক থাকে, মাথার মাঝে হেডেক থাকে, আস্তে আস্তে কানের দিকে যন্ত্রণা চলে যেতে পারে, কানে ব্যথা থাকতে পারে, গলায় টনসিলে ব্যথা থাকতে পারে, আর শুকনো কাশি হয়। বেলেডোনার সবচেয়ে বড় সিমটম হচ্ছে সর্দির সঙ্গে শুকনো কাশি হয়, আর সেই কাশি শুলে বাড়ে এবং রাত্রে বিশেষ করে সেই কাশি বৃদ্ধি পায়। এরকম ধরনের যদি সিমটম থাকে তাহলে সেক্ষেত্রে বেলেডোনা বিশেষভাবে উপযোগী। বেলেডোনা 30 পোটেন্সি মেডিসিনটা খেতে হবে 2-3 ফোঁটা করে 2 ঘন্টা বাদ বাদ, তাহলে অবশ্যই কিন্তু রিলিফ পাওয়া যাবে এই কাশি বা সর্দির হাত থেকে। নেক্সট যে মেডিসিনটা আলোচনা করব সেটি হচ্ছে জেলসেমিয়াম। জেলসেমিয়ামই একটি কার্যকরী মেডিসিন আমাদের হোমিওপ্যাথিতে সর্দি কাশির জন্য। তো জেলসেমিয়ামের প্রধান সিমটম হচ্ছে সর্দি কাশি হলে মাথাটা ধরে, মাথাটা ভারী হয়ে থাকে, আর মাথায় একটু যন্ত্রণা থাকে, মাথা একটু হালকা ঘুরতে পারে, নাকে অল্প অল্প সর্দি থাকে, নাকটা শুকনো থাকে, ড্রাই থাকে, কাশি হালকা কাশি থাকে, আর জ্বর জ্বর ভাব থাকে এবং কি জ্বরও এসে যেতে পারে সেক্ষেত্রে। আর জেলসেমিয়ামেরও গলা ব্যথা থাকে এবং সেই গলা ব্যথা কান পর্যন্ত প্রসারিত হয়। মাথা যন্ত্রণা থাকলে সেটা ফ্রন্টাল হেডেক, সামনের দিকে মাথা যন্ত্রণা করতে পারে, মনে হচ্ছে এখানে অনেক কিছু জমে আছে, এরকম একটা ফিলিং হতে পারে এই সর্দিগুলোর জন্য। এই ধরনের সিমটম থাকলে সেক্ষেত্রে কিন্তু জেলসেমিয়াম হচ্ছে বিশেষভাবে উপযোগী। তো জেলসেমিয়াম 30 পোটেন্সি খেতে হবে আমাদের 2-3 ফোঁটা করে 2 ঘন্টা বাদ বাদ সারাদিন ধরে। এরকম যদি আমরা খেতে থাকি তাহলে আমরা কিন্তু সর্দি কাশির হাত থেকে মুক্ত হতে পারবো। তো আমি যে কটা মেডিসিন বললাম এগুলি মোটামুটি একটা সাধারণ মেডিসিন ব্যবহার করার জন্য। তবে সবচেয়ে ভালো হচ্ছে আপনাদের সমস্যা তৈরি হলে নিকটবর্তী হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে তার পরামর্শ অনুযায়ী ওষুধ খেলে সবচেয়ে ভালো হবে। তবে এই মেডিসিনগুলো কিন্তু বিশেষভাবে উপযোগী, আপনারা ইউজ করে দেখতে পারেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে এই ধরনের মেডিসিনগুলো আপনাদের কীরকম কার্যকরী হলো। তো এই সাধারণ সর্দি কাশিতে হোমিওপ্যাথিক মেডিসিন এই সংক্রান্ত ভিডিওটা আপনাদের কেমন লাগলো এটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে কার্যকরী বলে মনে হয় তাহলে এটা লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটা প্রেস করে দিন, কারণ এই ধরনেরই কার্যকরী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে, অর্থাৎ আপনি খবর পেয়ে যাবেন, এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার হেলথ কেয়ার চ্যানেল দেখতে থাকুন। ধন্যবাদ।